আপনারা দেখতে পাচ্ছেন এখানে শাইন বার্ড হাউস 3 ভাইয়ের যে দোকানটা আপনারা দেখতে পাচ্ছেন পুরো সমস্ত পাখি একদম ফাঁকা, কারণ আপনারা জানেন এখানে এই দোকানটা গতকালকে আগুন লাগছিল। তো কিভাবে আগুন লাগছিল আর কতগুলো পাখি আপনারা দেখছিলেন, আর ডিসপ্লেটা আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো পাখি কিভাবে মারা গেল, আসলে এটা খুবই দুঃখজনক বিষয়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো ভাই। মনটা আসলে খুব খারাপ, তো আল্লাহ তাআলা যেন আপনার এই মনটাকে ভালো করে দেয়, আর সেই সাথে যেন যেই ক্ষতিগুলো হয়েছে সেগুলো যেন সম্পূর্ণ আল্লাহ তাআলা অন্য একটা ব্যবস্থার মাধ্যমে যেন ইনশাআল্লাহ পূরণ করে দেয়। যাক ভাই, আচ্ছা এটা কিভাবে কি ঘটনা ঘটলো ভাই? তো ভাই রাতে দোকান বন্ধ করে রাখছে, এরা হয়তো ফ্যানের কারণে আর কি ফ্যান চালু অবস্থায় ছিল, যেন মানে ঠান্ডা বাতাস গরমে মানে ফ্যান থেকে পুড়ে গিয়ে তখন গিয়ে মানে এই পুরো দোকানে আগুন ধরে যায় নাকি? পুরো আগুন দোকানে না, ওই ফ্যান জায়গাতে পানি ছিল, গরমে আর কি ভালো হাওয়া বাতাস বেরোতে পারে না, সেই ক্ষেত্রে আচ্ছা আচ্ছা, হাওয়া বাতাস বেরোতে পারে নাই, সেই সাথে ফ্যানের গরম হাওয়া ছিল। আপনারা দেখেন এই যে এখানে ফ্যান লাগানো ছিল, যে ফ্যানের ইয়েটা আর খাঁচাগুলো দেখেন হাওয়া বেরোতে পারে না, সেই সাথে হচ্ছে গরম ছিল, ধোঁয়া ছিল, সেই ধোঁয়ার কারণে পাখিগুলো আসলে মারা যায় বা অনেক টাকা ক্ষতি হয়ে গেছে। আপনারা ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। তো ঠিক আছে, ইনশাল্লাহ আল্লাহ তাআলা যেন সবাইকে সুন্দরভাবে পাখি পালন করার চেষ্টা করতে পারি, সুন্দর করে পালন করতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি কাকাতুয়া পাখি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এটা বয়স কতদিন আছে ভাই? 6 থেকে 7 মাস বয়স। টেম করানো আছে? হাফ টেম। কোনো কথা বলা? আচ্ছা, এক পিসে আছে ভাই। ভাই কেমন দাম চাচ্ছেন? 1,20,000 টাকা দাম চাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এটার দাম চা হচ্ছে 1,20,000। নিচ থেকে উপর পর্যন্ত সাইজটা আপনারা দেখেন, কিন্তু সাইজ থেকে ওইটা দেখাই। ভাই আপনার লোকেশনটা কোথায় ভাই? মিরপুরে। ফোন নাম্বারটা বলা যাবে? 019766 এটা কি শালিক ভাই? এটা পাহাড়িয়া টিক্কা শালিক। পাহাড়িয়া টিক্কা শালিক না? বয়স কতদিন আছে এদের? বয়স আছে ভাই 15 থেকে 20 দিন। 15 থেকে 20 দিন বয়স। আপনারা দেখতে পাচ্ছেন। তো এটাতে কি খাবার দিচ্ছেন ভাই এখন? এটা পোলট্রি ফিড। পোলট্রি ফিড, মুরগি পোলট্রি ফিড, ওই খাবারটা দিচ্ছেন? ওটা অনেক ভিটামিন আছে, বাচ্চা ভালো লাগে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই? এটা ভাই 600 টাকা পিস। 600 টাকা পিস। এক পিস 600 টাকা কি ফিক্সড প্রাইস নাকি দামাদামি? পিস 500 টাকা। ফিক্সড 500 টাকা। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই আপনার লোকেশনটা কোথায়? আপনি কথা বলেন। টঙ্গী। টঙ্গী। মোবাইল নাম্বারটা বলা যাবে? 018 49 3964 31। আর এই মুহূর্তে চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু পাখির কালেকশন রয়েছে এই সাইফুল ভাইয়ের কাছে। আর সাইফুল ভাই দেখতে পাচ্ছেন ভাই আজকে একটু অন্য হাটের তুলনায় পাখি একটু কম মনে হচ্ছে। হ্যাঁ ভাই, কম না ভাই, আজকে সকালবেলা ভালোই বিক্রি করলাম। বিক্রি করে ফেলছেন সবগুলা? এখন বাজে কত? সরি, আমার ঘড়ির টাইম 1 ঘন্টা ফাস্ট। এখন বাজে 11:30, প্রায় 12টা বেজে গেছে। তো সকাল থেকে শুরু হয়, সকাল 6টা-7টা থেকে এখানে হাটটা বসতে শুরু করে। তো সকাল 9টা থেকে 10টার মধ্যে জমজমাট হয়ে যায়। এর মধ্যে ভাই আলহামদুলিল্লাহ অনেকগুলো পাখি বিক্রি করে ফেলছে। এর মধ্যে আপনার কাছে যেগুলো আছে এইগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো ভাই এগুলো এক একটা করে বিস্তারিত দাম, বয়স বলেন। এটা লরি দিয়ে শুরু করেন আজকে। আচ্ছা, আনকমন একটা লরি। আনকমন একটা লরি বলতে কি এটা কিন্তু সচরাচর পাওয়া যায়। সচরাচর আনকমন কেন বললাম? কেন? হ্যাঁ, কেন হচ্ছে এটা হচ্ছে কি ইয়েলো কালার সচরাচর আমাদের কাছেই পাওয়া যায়, কিন্তু এই রেড ফ্যাক্টরটা পাওয়া যায়। দেখেন এই কাহিনীটা দেখেন। হ্যাঁ, এটা কিন্তু রেড ফ্যাক্টর। এটা অনেক রেড, ডাবল রেড ফ্যাক্টর। এই রেডটা কিন্তু পাওয়া যাচ্ছে না। এটা দেখেন, মানে ইয়েলো কালার মধ্যে রেড ফ্যাক্টরটা আছে। হ্যাঁ, এটা বুকের নিচে রেড। এটা একটা জোড়া আছে আমার কাছে। এটা জোড়া আছে? হ্যাঁ, এই একই বাবা মায়ের লরি বলতে একই বাবা মায়ের, মানে এটাও সেম না? হ্যাঁ রেড। এটার বয়স কেমন আছে? এটার বয়স হবে কি আপনার 1 মাস। এটা 1 মাস, এটা 35 দিন। এটা 1 মাস, ওটা 35 দিন। আচ্ছা, এগুলো কেমন দাম যাচ্ছে? এটার দামটা হচ্ছে 12,500 টাকা পার পিস। 12,500 টাকা পার পিস। আচ্ছা, আর এইখানে রিংনেটগুলো আসলে আজকের জন্য অফার চলতেছে। আজকের জন্য অফার? আজকে আমার দিকে ক্যামেরাটা ধরেন। আজকে আমি কিন্তু একটু অসুস্থ আছি। আচ্ছা, ভাইয়ের জন্য একটু দোয়া করবেন খাস করে ভাই। তো এর জন্য আজকে বেশি কথা বলবো না, যেটা নেবেন 11,000। এখানে যেগুলো আছে যা নেবেন যেটাই নেবে 11,000। এখানে হোয়াইট আছে, ব্লু আছে,
ইয়েলো আছে, যেইটা নিবে 11,000 টাকা। খাঁচার ভিতরে যেইটা নিবে 12,000। আর এই খাঁচার যতগুলো পাখি আছে যেইটা নিবে 12,000। এই বয়স কেমন আছে এদের? এটা বয়স সব সেলফি 2 মাস প্লাস। সবগুলোই সেলফি 2 মাস প্লাস টেম করা আছে, সব টেম সবগুলোই টেম। যেইটাই নিবে 12,000। 12,000। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন বিশাল একটা অফার চলতেছে ভাইয়ের কাছে আসলে। তা আপনারা যেটাই নেবেন 12,000 টাকা। ভাইয়ের লোকেশনটা হচ্ছে ঢাকা কমলাপুর। আপনার লোকেশন আর মোবাইল নাম্বারটা একটু বলে দেন। লোকেশন আরো একটা ভালো খবর আছে যে সবার জন্য আমি একটা ইউটিউবার হ্যান্ড ফিডিং এর আয়োজন করছি। যে আসলে অনেকে ফোন দেয় আমাকে যে ভাই পাখি নিলাম, খাবার আমাদের এলাকায় পাচ্ছি না, বা ঢাকার বাইরে যারা, ঢাকার ভিতরেও কিন্তু এই ইউটিউবারটা সব জায়গায় পাওয়া যাচ্ছে না ভাই। আচ্ছা, এই কারণে আর এটা কিন্তু আপডেট ভার্সন। চাইলে ভাইয়ের কাছ থেকে পাখির সাথে খাবারটা সব কিনে নিতে পারবেন, বা চাইলে খাবারটা খাবারের জন্য এক্সট্রা কোনো দাম বাড়তি রাখি না, যেটা দোকানে এটাই। যেটা দোকানে প্রাইস আছে আপনাদের সুবিধার্থে আমি এইটার ব্যবস্থা করছি। আচ্ছা, ঠিক আছে। কারণ অনেকে আছে দোকান খুঁজে আচ্ছা, পায় না। এখানে কত গ্রাম আছে? এখানে আছে আপনার 800 গ্রাম। 800 গ্রাম। 800 গ্রাম দাম আগে কেমন? অনেকে বলছে ভাই আগে আমরা খাওয়াইছি একটা, এটা কালার আর একটা, এটা কিন্তু আপডেট। এটা আপডেট, লেটেস্ট হয়ে আসছে বাইরে থেকে ইনপুট আসছে। আর এটার মেয়াদ কিন্তু 5/1/2023। 2023। আচ্ছা 23 সালের আপনার 5 মাস পর্যন্ত এটার মেয়াদ আছে। আচ্ছা, এটার দাম কেমন? এর প্রাইসটা কেমন? প্রাইসটা হচ্ছে 1500 টাকা। 1500 টাকা। 800 গ্রাম নিউট্রিবার্ড মানে হ্যান্ড ফিডিং খাবার 1500 টাকা। জি জি। আচ্ছা, এবার আপনার ফোন নাম্বারটা বলেন। আমার ফোন নাম্বার 018 018 49 49 49 49 32 32 76। 76। তো এখানে ভাই কিসের বাচ্চা আছে এগুলো? ভাই 2 পিস সানকুমোরের বাচ্চা, 1 পিস রিং নেক টিয়া পাখি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 2 পিস সানকনের বাচ্চা আছে আর 1 পিস টিয়া পাখির বাচ্চা, রিংনিক বলে। কতদিন বয়স আছে টিয়া পাখির বাচ্চা? এটা আপনার 22 থেকে 23 দিন হবে। 22 থেকে 23 দিন বয়স না? আচ্ছা, ঘুমাচ্ছে নাকি? আচ্ছা, কেমন দাম যাচ্ছেন টিয়া পাখির বাচ্চাটা? 3500 টাকা পিস। 3500 টাকা পিস। এটা কি ফিক্সড প্রাইস? জি ঠিক। এটা ফিক্স না? আর সানকনের বাচ্চাগুলোর বয়স? সানকুমোরের বয়স আপনার 25 থেকে 26 দিন। 25 থেকে 26 দিন বয়স না? আচ্ছা, এগুলো কেমন দাম চাচ্ছেন? 13,000 টাকা পিস। 13,000 টাকা পার পিস। এটা কি ফিক্সড প্রাইস নাকি দামাদামি করা যাবে? দামাদামি করা যাবে। দামাদামি করা যাবে। ভাই আপনার লোকেশন কোথায়? মিরপুর 2। মিরপুর 2 নাম্বার। 0193 0193 60 62 60 62 16 2। আচ্ছা, আপনার লোকেশন মিরপুর 2। তো এই মুহূর্তে চলে আসছে আরিফ ভাইয়ের কাছে। আরিফ ভাইয়ের কাছে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু পাখির কালেকশন রয়েছে। এর মধ্যে কিছু এখানে কোকাটেল এবং লাভবার্ড বাজিরকার পাখি রয়েছে, আর এখানে কোকাটেল হ্যান্ড ফিডিং বেবি রয়েছে। ভাই এদের বয়স কত দিন আছে, কেমন দাম চাচ্ছেন? আপনার দাম 1500 করে, বয়স হলো 25 থেকে 30 দিন। 25 থেকে 30 দিন বয়স, 1500 টাকা করে দাম চাচ্ছেন। আর বাজিরকার আর কোকাটেল এটা হচ্ছে 4000 টাকা। এটা টেম। এটা টেম করে 4000 টাকা দাম চাচ্ছেন না? বয়স কত দিন আছে? এটা 35 দিন। 35 দিন বয়স, 4000 টাকা দাম চাচ্ছেন। আর বাজরিকার গুলো এগুলো 300 টাকা পার পিস। 300 টাকা পার পিস। আর এখানে কিছু লাভবার্ড আছে 3000 টাকা 4000 টাকা পার পিস। 3 থেকে 4000 টাকা পার পিস। আর নিচে জাভা দামাগুলো 2500 টাকা জোড়া। 2500 টাকা করে জোড়া। আর এখানে আর কিছু কোকাটেল পাখি আছে। এটা হচ্ছে আপনার লুটিনো চিনামন বলে। লুটিনো চিনামন 5,500 টাকা। ফিমেল। 5,500 টাকা দাম চাচ্ছেন ফিমেল। আর এখানে এটা ফিমেল, এটা 1500 টাকা একদম। 1500 টাকা একদম। জাভা এটা আপনার 1500 টাকা জোড়া, আপনার 750 টাকা পিস। 750 টাকা পিস। আর নিচে লরি এটা হচ্ছে 30,000 টাকা। জোড়াটা 30,000 টাকা দাম চাচ্ছেন। বয়স কত দিন আছে? এটা আপনার 16 মাস। 16 মাস। আর নিচে এগুলো এটা হচ্ছে 30,000 টাকা। এটা বয়স হচ্ছে আপনার প্রায় 1 বছরের কাছাকাছি। 1 বছরের কাছাকাছি। এটা ওদের একই দাম। আর এখানে জাভা এগুলো আপনার 3000 টাকা জোড়া। 3000 টাকা জোড়া। আর নিচে আরো কিছু কোকাটেল পাখি আছে। এগুলো হচ্ছে 3000 টাকা পার পিস। 3000 টাকা পার পিস। লুটিনোগুলো লুটিনোগুলো হচ্ছে 4500। লুটিনোগুলো 4500, বাকিগুলো 3000 টাকা পার পিস। বয়স কেমন আছে এদের? এগুলো সবই আটা। সবই আলাদা। ভাই আপনার লোকেশন আর মোবাইল নাম্বারটা বলে দেন। 01717 01717 51 3252। 3252। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা তোতা পাখির বাচ্চা। কি হয়েছেন? ম্যাঙ্গো। আচ্ছা, মাশাআল্লাহ। বয়স কত দিন আছে? বয়স 1 মাস প্লাস আছে। 1 মাস প্লাস আছে। কেমন দাম চাচ্ছেন? 3500। 3500 টাকা দাম চাচ্ছেন। ফিক্সড প্রাইস নাকি না কিছু কম রাখা যায়? ফিক্সড প্রাইস। আপনার ফোন নাম্বারটা বলা যাবে? 01977 01977 2324 77। আপনার লোকেশন কোথায়? মিরপুর হাটে এসে ফোন দিলে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি চলে এসেছি ঢাকা মিরপুর 1 নাম্বার। এই হাটটি মিরপুর 1 নাম্বারে শুক্রবার হয়ে থাকে, তবে এটি একটি পাখির হাট। এটি কোনো ছাগল বা গরু ছাগলের হাট নয়।
তো যাই হোক, এই মিরপুর 1 নম্বর পাখির হাটের মধ্যে তো ওনারা চাচারা এখানে এই ছাগলগুলো নিয়ে আসছে। তো এগুলো আমরা সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন না? চাচা, আপনি যে এখানে যে ছাগলগুলো নিয়ে আসেন, এগুলো কি কি জাতের ছাগল আছে আমাদেরকে যদি একটু ডিটেলসটা বলতেন। গামারি আছে আর আচ্ছা, এইটা কি জাতের আছে? এটা নাগাসি তোতা। আচ্ছা, এই তিনটা নাগারচি তোতা। আর কোন তিনটা? এইটা একটা, ওই বাকি ওই তিনটা না, ওখানে পিছনে দুইটা আছে। আচ্ছা, এটা ছেলে না? এগুলো কেমন দামে বিক্রি করতেছেন? এটা মনে করেন 80,000। এইটা এক পিসে 80,000 টাকা। এটা বয়স কতদিন আছে? এটা মনে করেন প্রায় 8-9 মাস চলে। 8-9 মাস চলে। আর পিছনে যেগুলো রয়েছে 1 বছর হয়ে যাবে। আর ওটা কি বাচ্চা? বাচ্চা কেমন দাম চাচ্ছেন? 1.5 মাস। কেমন দাম চাচ্ছেন বাচ্চা? 25,000 টাকা দাম চাচ্ছেন। আর এইটা 30,000 হলে এটা বিক্রি করবেন। আর এইখানে যেগুলো রয়েছে এই দুইটা মনে করেন 50-এর নিচে বেতন দেবে না। 2 জোড়া 50,000। এই এক জোড়া। এক জোড়া। এদের বয়স কেমন আছে? এটা হলো মনে করেন 6 মাস আর এটা 5 মাস। এটা 6 মাস, ওটা 5 মাস। এটা কি জাতের ছাগল বলে? এটা গামারি। গামারি। আচ্ছা, পাটনায়া গামারি। তো চাচা, আপনাদের লোকেশনটা কোথায়? আমার বাসটা হলো 13 নম্বর, মিরপুর 14। 13। মিরপুর 13তে আপনাদের খামার রয়েছে। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলা যাবে কিনা? ওই ফোন নম্বরটা করে 0171 6940 6940 874। 874। আপনাদের লোকেশনে এসে নিতে পারবে যদি কেউ দেখতে চায়। মিরপুর 13 নম্বর। মিরপুর 13 নম্বর আপনাদের খামার রয়েছে, সেখানে এসে ভিজিট করতে পারবে চাইলে। আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু টিয়া পাখি আছে। আচ্ছা ভাই, কেমন বয়স আছে এগুলো? এগুলো ভাই এখানে 2 মাস আছে, 50 দিন আছে। 2 মাস 50 দিন আছে না, এরকম বয়স আর কি। সবগুলো কি এই যে বড়গুলো এই বয়সেরই? হ্যাঁ, বড়গুলো এই বয়সে। দাম কত করে এগুলো? ভাই এগুলো চাচ্ছি 3500 টাকা পিস। 3500 টাকা করে পিস। এগুলো টিএম করে আছে? হ্যাঁ ভাই। আর যে বাচ্চাগুলো আছে? একই দাম ভাই, একই দাম, 3500 টাকা করে পিস। এটা নিয়ে 3500, বড় আর ছোট নেই ভাই। আপনার লোকেশন কোথায়? লোকেশন হচ্ছে মিরপুর 1 ভাই। মিরপুর 1। ফোন নাম্বারটা বলা যাবে? অবশ্যই বলা যাবে। বলেন। 015 015 81 81 50 50 77 77 50। 50। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু পাখি রয়েছে। এর মধ্যে এখানে কিছু গোকাটেল পাখি আছে, আর দেখতে পাচ্ছেন উপরে আর কিছু পাখি আছে। এগুলো বয়স কেমন আছে? এগুলো নিউ আইটেম। কত করে জোড়া বা পিস দাম চাচ্ছে? 3টা পাখি আছে, 3টাই মেল। পিস 3,000 টাকা দাম চাচ্ছে। আর এখানে এটা কি জোড়া? মেল ফিমেল আছে? বয়স কতদিন আছে? 6 মাস প্লাস, নিউ আইডেল। এই জোড়াটার দাম চাচ্ছেন কত? 7,000 টাকা দাম চাচ্ছেন। আর এখানে একটা লরিকেট রয়েছে, 14,000 টাকা। এটা বয়স কতদিন আছে? 2 মাস এখনো হয়নি, পোর্টিয়াম করে আছে। আচ্ছা, এটা কি ব্লু রিং নেই? 14,000 টাকা। বয়স কত আছে? 3 মাস। আর এই কোনো আর লাভবাদ কিরকম প্রাইস? কোনোটা জোড়া দাম কত পাচ্ছি? 10,000 দাম চাওয়া হচ্ছে। আচ্ছা, আর এখানে যে লাভবাদগুলো রয়েছে এভারেজে 6,000 টাকা করে পেয়ার। আর এখানে কোকাটেল বাচ্চা আছে 1500 টাকা পিস। মাত্র 1500 টাকা করে পিস। আপনার নাম্বারটা বলে দেন একটা। 01811 7272 91। মিরপুর, ঢাকা।